তো হ্যালো গাইস, কেমন আছেন সবাই? কমেন্টে জানান। দাঁড়ান, ভিডিওটাকে দেখে নিন তারপরে কমেন্টে জানান। সো গাইস, এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাচ্ছি সবথেকে বেস্ট একদমই ফ্রি একটা ভয়েস জেনারেটর টুল, যেটা দিয়ে আপনারা একদমই ফ্রিতে একদম রিয়ালিস্টিক এআই ভয়েস জেনারেট করাতে পারবেন। এটা গুগলেরই একটা নিজস্ব প্রোডাক্ট। সো আপনারা চাইলে ফ্রিতে ইউজ করতে পারবেন। একদমই ফ্রি, মানে টাকা দেওয়াই লাগবে না। কোনো প্রাইসিং এর অপশনই নেই। সো আমি এখানে google.com এর ভিতরে চলে আসলাম। এখানে এসে আপনারা যেকোনো ব্রাউজারে এসে গুগল এআই স্টুডিও লিখে সার্চ করেন, এন্টার প্রেস করেন। তারপরে যে প্রথমে ওয়েবসাইট আপনারা পেয়ে যাবেন গুগল এআই স্টুডিও। এই ওয়েবসাইটটাকে আপনারা ওপেন করে নেবেন। আমি এটাকে নিউ ট্যাবে ওপেন করে নিচ্ছি। আপনারা এই ওয়েবসাইটটাকে ওপেন করে নেবেন aistudio.google.com। সো গুগল এআই স্টুডিও দেখেন এই আমাদের সামনে ওপেন হয়ে গেছে। ওয়েলকাম টু এআই স্টুডিও। সো গুগল এআই স্টুডিওর ভিতরে মূলত গুগল যে এআই টুলগুলো বের করে ওইগুলো এখানে এক্সপেরিমেন্টাল হিসেবে বের করে এখানে টেস্ট করে। আর এইটা পরে পেইডও হতে পারে। সো এখানে আপনাদের জেনারেট মিডিয়া এখানে ক্লিক করতে হবে ভয়েস অ্যাক্সেস করার জন্য। সো এখানে ক্লিক করার পরে দেখেন বেশ একটা অপশন আপনারা সামনে পেয়ে যাবেন। ক্রিয়েট জেনারেটিভ মিডিয়া, এখানে দেখেন জেমিনি স্পিচ জেনারেশন, এইখানে আপনাদের ক্লিক করতে হবে। জেনারেট হাই কোয়ালিটি টেক্সট টু স্পিচ উইথ জেমিনি, নিউ ফিচার এটা। সো এটাকে আপনারা ওপেন করে নেবেন। ওকে, তারপরে দেখেন স্টাইল ইনস্ট্রাকশন, এখানে আপনারা হয়ে যাবেন রিড অ্যালাউড ইন এ ওয়ার্ম ওয়েলকামিং টোন। সো এটা ইংলিশে লেখা থাকবে, ওইটার সাথে কিছু করবেন না, ওইটা ওরকমই থাকবে। এখানে দেখেন আপনারা মাল্টিপল স্পিকার অ্যাড করতে পারবেন। অলরেডি এখানে দুইটা স্পিকার অ্যাড করা রয়েছে। সো স্পিকার 2 এর ভিতরে স্ক্রিপ্ট বসাতে পারবেন, স্পিকার 1 এর ভিতরে বসাতে পারবেন, আরো স্পিকার অ্যাড করাতে পারবেন। সো প্রথমে ইনস্ট্রাকশন থেকে দেখেন রিড অ্যালাউড ইন ওয়ার্ম ওয়েলকামিং টোন, এই অনুযায়ী আপনাদের ভয়েস গুলো এখানে রিড করা হবে। আর এই অনুযায়ী আপনারা ভয়েস গুলো এখানে রিড করায় ডাউনলোড করাতে পারবেন। এবং স্পিকার 1 এর ভিতরে স্পিকার 2 এর ভিতরে ভয়েস বসাতে পারবেন আপনাদের স্ক্রিপ্ট অনুযায়ী। যদি আপনারা পডকাস্ট টাইপের ভিডিও মেক করতে চান তাহলে ওইটাও সম্ভব। যদি আপনারা সিঙ্গেল স্পিকার করাতে চান তাহলে ওইটাও সম্ভব। সো আমি এখানে পডকাস্ট স্টাইলে দেখাই, সিঙ্গেল স্পিকার তো অনেক সহজ। সো বাংলায় আমি আপনাদেরকে দেখাচ্ছি, কারণ ইংলিশ তো চলে যাবে সেটা আপনারা সবাই বুঝতেছেন, কিন্তু বাংলা চলে না, এটাই সমস্যা। সো আমরা বাংলার লেখাটা কপি করে নিয়ে আসলাম ChatGPT থেকে। স্টাইল ইনস্ট্রাকশন এইটাই থাকুক, এটা ঠিক আছে, এটার সাথে সেন্সর করা ঠিক হবে না। আপনারা চাইলে ইংলিশে এটার পরিবর্তন করতে পারেন। সো এখানে স্পিকার 1 এর ভিতরে আমরা নিচে এসে এটাকে আমরা পুরোটাকে মাউস দিয়ে সিলেক্ট করে নেব। আপনারা চাইলে এখানে একটা ক্লিক করে কিবোর্ড থেকে Ctrl+A প্রেস করতে পারেন, তারপরে Ctrl+V প্রেস করেন। আপনাদের এখানে স্ক্রিপ্টটা এখানে পেস্ট করাই দেন, বা স্ক্রিপ্টটা আপনারা এখানে লিখতেও পারেন। তারপরে স্পিকার 2 এর ভিতরে আমি এখানে স্পিকার 2 এর একটা এটা বসা দেব। সো এটাকে আমি কপি করে নিচ্ছি। স্পিকার 2 এর ভিতরে এসে আমি এটাকে পুরোটাকে সিলেক্ট করে নেব, তারপরে Ctrl+V প্রেস করব। ওকে, এখন দেখেন দুইটা কিন্তু পেস্ট হয়ে গেছে এখানে। সো স্পিকার 1 ও রেডি হয়ে গেছে এন্ড স্পিকার 2 ও রেডি হয়ে গেছে। সো এখন আমরা এখান থেকে ভয়েস জেনারেট করাতে পারবো এবং এটাকে ডাউনলোডও করতে পারবো। আমি আপনাদেরকে দেখাই দিই এখানে আপনারা সিঙ্গেল স্পিকার আর মাল্টি স্পিকার অডিও কিভাবে ইউজ করবেন। সো তার জন্য ডান পাশে চলে আসেন, এখানে দেখেন সিঙ্গেল স্পিকার রয়েছে, আপনারা চাইলে একজনের ভয়েস ইউজ করতে পারবেন। আর মাল্টি স্পিকারের ভিতরে এসে আপনারা মাল্টিপল অডিও পডকাস্ট হিসেবে ইউজ করতে পারবেন। ভয়েস সেটিংস এর ভিতরে দেখেন মাল্টি স্পিকারের ভিতরে স্পিকার 1 পেজ আছে, নাম আপনারা চেঞ্জ করতে পারবেন, আপনাদের নাম এখানে দিতে পারবেন। তারপর এখানে স্পিকার 2 রয়েছে, দেখেন এইটার আপনার নাম চেঞ্জ করতে পারবেন। সো ভয়েস আমরা এখানে সিলেক্ট করি। Ready to build something awesome today? Got a project in mind? What do you want to explore? Got a project in mind? সো গাইস, এখানে আমি প্রথমটা পাক সিলেক্ট করে নিলাম, দেখা যাক এটা কিরকম আসে। আর স্পিকার 2 এর ভিতরে একটা সিলেক্ট করতে হবে। What kind of problem could we solve? Ready to build something awesome today? What do you want to explore? What's a skill you'd like to develop? What idea do you want to bring to life? What kind of master সো আমি স্পিকার 2 এর ভিতরে একটা সিলেক্ট করে নিলাম। এরিনোম টাইপের কিছুটা নাম, বোঝা যাচ্ছে না ঠিক করে। সো যাই হোক, এটাকে আমি চুজ করে নিলাম। এখন আমরা টোটালি ভয়েসটাকে জেনারেট করাবো। সো রান সিটিআরএল এ ক্লিক করা লাগবে। এখন আপনাদের এটা স্ক্রিপ্ট অনুযায়ী টাইম লাগবে। এটা সম্ভবত 20-30 সেকেন্ডের ভিতরে জেনারেট করে ফেলবে। আপনাদের অনেক বেশি বড় স্ক্রিপ্ট হলেও এটা মানে ওরকম অনুযায়ী টাইম লাগতে পারে। সো একদমই ফ্রি টুল, টাইম তো লাগবেই, কোনো সমস্যা নেই। আর ভয়েস জেনারেট করে ফেলবে। সো ভয়েস জেনারেট হওয়ার পরে আমি আপনাদেরকে দেখাই, একটু ওয়েট করে নিই। এখানে দেখেন সমস্যা চলে এসেছে, সামথিং ওয়েন্ট রং, কিন্তু রং কি হচ্ছে ভিতরে সমস্যা সেটাই। সো বাংলা ভয়েসের সাথে একটু ঝামেলা করতে পারে। এখানে পাশের থেকে এটাকে একটু প্র্যাকটিস স্পেস দিয়ে কেটে দিই। তো এটার জন্য হয়তোবা সমস্যা করতেছে না, কিছু একটা সিস্টেমের বাগটা থাকতে পারে, যেহেতু বাংলার ভয়েস সব জায়গায় কাজ করে না। ওকে, এখন দেখা যাক এটা হয় কিনা। সো গাইস, এখন দেখেন ভয়েস জেনারেট করে ফেলা হয়েছে। আমি আপনাদেরকে সরাসরি ভয়েস স্যাম্পল দেখাই। 16 সেকেন্ডের ভয়েস জেনারেট করা হয়েছে। একটা বিলাই প্রতিদিন ইঁদুর ধরতে যায়, কিন্তু একটাও পায় না। হঠাৎ একদিন ইঁদুরটা বিলে ফেসবুকে পোস্ট দিল, আজ বিলাই ভাইয়ের জন্মদিন। সব ইঁদুর কেক নিয়ে হাজির। বিলাই হাঁ করে চায়। ইঁদুররা বলে, আজ তোমার দিন, আমরা দিচ্ছি ছুটি। সো দেখেন এই ভয়েসটা কিন্তু বেশ ভালোভাবে ক্রিয়েট করেছে। মানে অতটাও বেশি রোবোটিক মনে হচ্ছে না, ঠিকঠাক আছে, মানুষের মতোই মনে হচ্ছে। ফ্রি অনুযায়ী অনেক বেশি ঠিক আছে, অনেক বেশি। আর নিচের স্পিকার 2 টাকে এখনো জেনারেট করিনি, স্পিকার 2 এর ভিতরে ভয়েস সিলেক্ট করা রয়েছে, অথবা এখানেও কোনো সমস্যা চলে এসেছে।
সো ২ টাকে একসাথে জেনারেট করে আমরা এখন আবারও রান সিটিআরএল করার পরে ওই ২ টাকে জেনারেট করে দেবে। এখানে পাশে পুরো স্ক্রিপ্টটাকে দেখাচ্ছে। সো এখন আবারও রান সিটিআরএল এ ক্লিক করতে হবে। এখন আরেকটু কিছুক্ষণ ওয়েট করে নিই, দেখা যাক ২ টা একসাথে জেনারেট করতে পারে কিনা। একটা বিলাই প্রতিদিন ইঁদুর ধরতে যায় কিন্তু একটাও পায় না। হঠাৎ একদিন গরুটা দৌড়ে পালায়, রবিন দৌড়ায় পেছনে, শেষে গরু দাঁড়ায় টং দোকানে, ১০ টাকা দুধ খায়, বাকি নেই। সো গাইস এখন দেখেন এটা কিন্তু টোটালি একটা ভয়েস জেনারেট করে ফেলেছে মাল্টি স্পিকার হিসেবে ২ টা স্পিকার অনুযায়ী। সো এইভাবেই আপনারা একদমই ফ্রিতে গুগল এআই স্টুডিও দিয়ে ভয়েস জেনারেট করতে পারবেন। আর এখন এই ভয়েসটা তো ডাউনলোড করাও লাগবে, তাই না? আপনাদের স্ক্রিপ্ট অনুযায়ী ভয়েস ডাউনলোড করাবেন। সো ডাউনলোড করানোর জন্য এখানে 3 ডটে ক্লিক করেন, ডাউনলোডে ক্লিক করেন, একেবারে সেকেন্ডের ভিতরে ডাউনলোড হয়ে যাবে। দেখেন WAV ফাইলে ডাউনলোড হয়েছে, একদমই বেস্ট কোয়ালিটি অডিওর জন্য। একটা বিলাই প্রতিদিন ইঁদুর ধরতে গরুর মাথায় পড়ে। ওকে গাইস, ঠিক আছে। এইভাবে আপনারা বাংলার স্ক্রিপ্ট সহ ভয়েস জেনারেট করাতে পারবেন গুগল এআই স্টুডিও দিয়ে। এখন এখানে আপনাদের প্রশ্ন যেটা আসতেছে, যদি ইউটিউবে এটা আপলোড করা হয় ভিডিও সহকারে, তাহলে এখানে কপিরাইট কনটেন্ট আসার কোনো সম্ভাবনা আছে কিনা? সো এখন ভয়েসে কপিরাইট কনটেন্ট আসার কোনো সম্ভাবনা থাকে না। রিউজ কনটেন্টে ঝামেলা হলেও হতে পারে, কিন্তু ভয়েসে অতটা সমস্যা হয় না, কারণ একজন ভয়েস আর্টিস্ট মাল্টিপল চ্যানেলে তো ভয়েস ওভার করতেই পারে। সো এখন এখানে সমস্যা হতেও পারে, যেহেতু গুগল এআই স্টুডিও ফ্রি, আপনি যখন ইউজ করতেছেন আপনার পাশাপাশি অন্য অনেকজন ইউজ করতেছে, মানে অনেকজন, লাখ লাখ কোটি কোটি মানুষ ইউজ করতেছে। সো সেই অনুযায়ী সমস্যা হতে পারে। সো এইটা একদমই ফ্রিতে অনেকটাই মানুষের মতো ভয়েস জেনারেট করতে পারে গুগল এআই স্টুডিও। তাই জন্য আমি ভিডিও বানায় আপনাদেরকে দেখালাম। যাদের ইউজ করার ইচ্ছা আছে তারা চাইলে এটাকে ইউজ করে দেখতে পারেন। এই ছিল ভিডিও। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক দিতে পারেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারেন এই ধরনের ইনফরমেটিভ ভিডিও রেগুলার দেখার জন্য। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। ভালো থাকেন সবাই।